জি জি। আসসালামু আলাইকুম। দক্ষিণের বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে শুক্রবার। আর আজকে না, এই যে ঘুম থেকে উঠে না, এখানে চেয়ারটা দেখে মনে হলো কি এখানে একটু চা খাই আজকে। চেয়ারটা কোনো কারণে হয়তো কালকে এইভাবে রাখা হয়েছিল, তো এখানে একটু চা খাবো। চা খাওয়ার আগে আবার আমার বেডরুমের বারান্দায় আসলাম। দেখো, দেশি নয়নতারাগুলো না এত বেশি জীবনীশক্তি, কিছুতেই কিছু হয় না। ছাদের ওই যে পাইপের গোড়ায় গোড়ায় না ছোট ছোট চারা হয়েছিল, সেগুলোকে আমি আবার টবে লাগাইছিলাম, সেখান থেকে আবার বাসায় নিয়ে আসছি। আর এই যে সকালে, খুব সকাল তো না, এখন 10:30টার মতো বাজে আর কি, কিন্তু তারপরও না দিনের প্রথম ভাগের মানে রোদের আলোটা যেন খুব নরম হয়। আর এখানে বসে আমি চা খাচ্ছি, আর আমার মাথা না কেমন যেন পই পই করে ঘুরতেছে, কারণ আজকে ভোর রাতে না ভূমিকম্প হয়েছিল। আর আমি ভূমিকম্প হলে যে এত প্যানিক হয়ে যায়, সারা দিন এটা রেস্ট থাকে। তো মাথা আমার কিন্তু মনে হচ্ছে কি একটু পরপরই মনে হচ্ছে কি দুলতেছে, ভূমিকম্প হচ্ছে, সারাদিনই এরকম লাগছে। আমি সব সময় এই সমস্যায় ভুগি। তো এখানে আমি কি করলাম, ওই যে আজকে দেশি মুরগি রান্না করব আর কি। তো এখানে মরিচের মানে মরিচ শেষ হয়ে গিয়েছিল, তো মরিচটাকে আমি করলাম, ম্যাশ করলাম। আর ম্যাশ করলে না, আগে প্রথমে শুকনা মরিচটাকে আগে একবার ঘুরাই নেই ব্লেন্ডারে, তারপরে হচ্ছে দেই, ওই পানি দেই, তাহলে ম্যাশটা খুব সুন্দর হয় আর কি। আর এখানে আমি তেল গরম করলাম, তেলের মধ্যে না পেঁয়াজ দিলাম, তেজপাতা মানে গরম মশলা দিলাম আর কি। আর দিয়ে এখানে আমি সাইডে মুরগিটাকে কাটাকুটি করতেছি। আর মুরগিটাতে অনেকটুকু চর্বি ছিল, ভালো চর্বি ছিল আর কি। আর মুরগি তো আমি পোড়াই নেই, কারণ আমি যেহেতু মুরগির চামড়া সহ মুরগি রান্না করি, খুব ভালো হয় ঝোলটার মধ্যে না, একটা আঠালো ভাব হয়। তো এখানে আদা রসুন হলুদ মরিচ বাটা জিরা বাটা সব বাটা দিলাম, খালি হলুদটা গুঁড়া আর কি। পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে মশলাটা কষাবো। আর দুইটা মোটামুটি মিডিয়াম সাইজের টমেটো দিলাম, এই কারণে যে ঝোলটা মানে একটু ঘনও হবে, আবার একটু ঝোল ঝোল থাকবে। কারণ ওদের বাপ ছেলে দুইজনেরই ঝোলও লাগবে, আবার ঘন ঘন মানে কষা কষাও হতে হবে। এত তরিকা কিভাবে পারি বলো তো, মানে সব মহিলাদের মানে মায়েদের স্ত্রীদের কত টেকনিক যে জানতে হয়। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে কষাচ্ছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে না দেশি মুরগি রান্না করার সময়, চামড়াটা যখন ছেঁকে নেই তখন, মানে রান্নাটা যখন বসাই বাটা সব মশলায়, নিজের মানে রান্নার ওকে, ঘ্রাণে আপনি নিজেই তো মুগ্ধ মনে হয়ে হয় যাই। লোকেশনটা একটু এক গলি পরে দিছে, একটু কাউকে জিজ্ঞেস করেন রয়্যাল হসপিটালটা কোথায়। জি জি। আচ্ছা আচ্ছা। অরণ্যের আজকে মিউজিক শুট আছে, তো যাচ্ছে হচ্ছে কোথায়, স্টুডিওতে না। হুম। আচ্ছা দাঁড়াও, বেশি রাত হবে? না বেশি না। কয়টা বাজতে পারে? 10টা 11টা। আচ্ছা, আল্লাহ হাফেজ। তো এখন বাজে বোধহয় 1:45টার মতো বাজে। তো অরণ্য তো গেল হচ্ছে স্টুডিওতে, ওর আজকে মিউজিক বোধহয় আছে, মানে রেকর্ডিং আছে। আর এখানে না একটা মেয়েকে ডেকে আমি কিছু রুটি বানাচ্ছিলাম, রুটিগুলো হালকা করে সেঁকে রাখতেছি। আর এখানে টমেটো দিয়ে সালাদ বানাবো। তো ভাতও হয়ে গেছে। দেখো কি পরিমাণ দৌড়াদৌড়ি করতে হয় একটা, মানে ঘরের একজন গৃহকর্ত্রীকে যে কি পরিমাণ দৌড়াদৌড়ি করতে হয় সেটা আর বলার মতো না। তো এখানে আমি দৌড়াতে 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 কোথায় গেলাম জানো, বারান্দায় গেলাম পুদিনা পাতা আনতে, সালাদে পুদিনা পাতা দিব সামান্য করে। আর মানে আমাদের বাসার হিরো যে মাসনাদ আহমেদ, উনি আবার টমেটো হলে টমেটো সালাদ, শশা হলে শশা সালাদ খায়, মিক্সড খায় না। তো উনি এখানে চলে আসছেন। তুমি এভাবে লাগাইলা, আবার যদি তুমি চাও আজকে তো জুম্মাবার, জুম্মা নামাজ পড়ে উনি গাড়ি গ্যাস আনতে যাবেন বলছেন, আবার সাথে আমার ট্রাইপডটাও নিয়ে গেছেন। এই যে ছোট ছোট বিষয়গুলো খেয়াল করা না, এগুলোই হচ্ছে জীবনে বেঁচে থাকার একমাত্র আনন্দ। তো এই যে আমার সমস্যা হবে এই জন্য উনি ট্রাইপডটা নিজে থেকে নিয়ে গিয়ে না ট্রাইপডের মাথাটা লাগায় নিয়ে আসছে, কালকে যে নষ্ট হয়ে মানে ভেঙে পড়ে গেছিলো বললাম না। তো এখন ট্রাইপডটাকে দিয়ে আমি একেবারে দেখো উপর থেকে আর কি ক্লিপগুলো শ্যুট করতেছি। তো এই যে রুটিগুলো যে হালকা করে একটু ছ্যাঁকা দিলাম না, এই রুটিগুলোতে একটা টিস্যু বিছায় বক্সে, উপরে একটা টিস্যু বিছায় এখন এটা রেখে দেবো নর্মাল ফ্রিজে 3-4 দিন, কোনো কিছু হবে না। আর এই টিস্যুর জন্য আলগা ময়েশ্চারগুলোও টিস্যু শুষে নিবে। তো এই যে ফ্রিজে রেখে দিলাম এইখানে, এই হচ্ছে কাহিনী।
আর এই যে আজকে আমাদের খাবার দাবার হচ্ছে, এই যে দেখো এটা ঝাল ঝাল করে দেশি মুরগি, একটু ডিম ডিম ছিল, ছোট ছোট ডিম ছিল মুরগিটার মধ্যে, আর ঝিরি ঝিরি করে আলু আর করলা ভাজি, আর এই যে টমেটোর সালাদ, আর আমাদের জাতীয় বোম্বাই মরিচ, আর লেবু এক টুকরা, ডাল ভাত, কারণ লেবু আমি খাই না। আর এখন মাসনাদ আহমেদ খাবে, আমার কিন্তু মোটামুটি আরও কাজ আছে। তো এই যে মাসনাদ আহমেদ লেগ পিসই খায় আর কি। আসলে মুরগিটা না উনি খুব একটা পছন্দ করে না, মানে বিফ মাটনও খায় না, ওই বিফ হচ্ছে তার ধ্যান জ্ঞান মোটামুটি, তাও যে খুব বেশি খায় তা না। আর অরণ্য দেশি মুরগিটা খুবই পছন্দ করে আমার মতো। বোরহানিটা না বেশ অনেকদিন মানে নর্মাল ফ্রিজে ছিল, মনে ছিল না, আজকে বের করছি ফেলে দেওয়ার জন্য, ও বা মুখ খুলতেই না ঢাম করে আওয়াজ হয়ে বাস্ট হয়ে গেল। তো যাই হোক, এখন প্রায় 4টা তো বাজেই হয়তো, বা আমি ঘড়ি এখনো দেখি নাই। তো এই যে আমার হচ্ছে খাবার, এখানে করলা ভাজি, আর ওখানে দেখো মুরগির পা, তারপরে চামড়া, পাখনা, মাথা, এই গলা আবার আমি খাই না। তো এগুলো নিয়ে বসছি, আর চা, আর হচ্ছে গল্পের বই। আর দেখো চারিদিকে ঘরবাড়ি পরিচ্ছন্ন পরিপাটি, এই সময়ে একজন মহিলার সুখের সময়। আর এখন আমাদের টি টাইম ছাদে। তো আজকে নাহার আসে নাই, আমি সুতপা আর রানী ভাবি। আর রানী ভাবি আজকে রোজা, আমি আর সুতপা চা খাচ্ছি। আর সুতপার একটা কাজ আর কি, একটা ইয়েতে ওয়েবসাইটে ওর একটা ভয়েস দিয়েছিল, সেইটাই ও মানে শুনছি। এত সুন্দর ওর বাচনভঙ্গি, এত সুন্দর ওর বলার ধরন। আমি তো সুতপাকে প্রায় বলি, তুমি বেশিক্ষণ কথা বললে আমাদের ডায়াবেটিস হয়ে যাবে, কারণ ওর কথা খুব মিষ্টি। তো এত ভালো লাগতেছিল না বলার মতন, আমি ওকে ধমক দিচ্ছিলাম, গানটা ছাড়লা কেন, আবৃত্তিগুলো করছো না কেন, এই জন্য আমি বারবার ওকে ইনসিস্ট করছিলাম। তো ও বললো না ঠিক আছে আন্টি দেখি করব। ও কিন্তু খুব ভালো গান গায়, আর ও আবৃত্তি করলে আমার মনে হয় মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনবে। তো এই জন্য আমার খুব খারাপ লাগে, যার যে কোয়ালিটি, যার যে গুণ, সেটা সে কেন চর্চা করবে না। আমি গান গাইতে পারলে তো সারা দিন মানুষকে বিরক্ত করে ফেলতাম, গান শোনাতে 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 শোনাতে। এই জন্যই বোধহয় আমার গলায় কোনো সুর নাই, একদম বেসুরা আমার গলা, জানো। আমি গান গাইলে মনে হয় উপরে কাক চিল সব দৌড়ায় এসে বলবে থামো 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 থামো। অথচ আমার এক জীবনে খুব শখ ছিল গানের। তো সেই শখটা আল্লাহ তাআলা পূরণ করছেন আমার মেয়ের মাধ্যমে। আমার মেয়ের অসাধারণ গলা গানের, আর আমার ছেলের গলাও কিন্তু খুব ভালো। যাই হোক, মায়ের মানে শখটা ছেলে মেয়ের মধ্য দিয়ে পূরণ হয়ে গেছে, এটাই বা কম কি, এটা বরং অনেক বেশি অনেক বেশি অনেক বেশি সুখকর। আর আমাদের এই বিকালের আড্ডাটা না এত মানে মিউজিয়াম গড়ে ওঠে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। এখানকার অ্যাশমোলিয়ান মিউজিয়ামের সৃষ্টি হয় পিতা পুত্র দুই রাজেসান্ট ও অ্যাশমোল সংগ্রহ স্যার হ্যান্স স্লোন, স্যার রবার্ট কটন ও আর্ল অফ অক্সফোর্ড। তো এখন বাজে হচ্ছে 7টা, একটু নিচে যাচ্ছি মাসুদ আহমেদ আর আমি, এত গরম পড়ছে। হ্যাঁ হ্যাঁ, মানে ভূমিকম্প নিয়ে কথা হয় না, মানে আজকের ভূমিকম্পে আমি তো গেছি, আমি মাত্র বিছানায় শুয়েছি আসলে। আর যদি পুরোপুরি মানে ইয়ে থাকতাম, আর ও তো নামাজে পড়ে মানে মানে ফ্লোরে বসা, আর আমি হচ্ছি মাত্র গিয়ে শুয়েছি। আমার মাথা সারা দিন এরকম করতেছে একেবারে, বুঝছো। ওই যে আমার তো একটা সমস্যা আর কি, ভূমিকম্প হলেই না মাথা সারাদিন মনে হয় কি কাঁপতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো নিচে গেলাম, মানে কাছাকাছি আর কি একটা বাজার আছে, ওখানে গেলাম কি ওই চিপস আছে না যে ভেজে খায় যে ঘরে, সেই চিপসগুলো নিব। আর এখানে লোকাল সমস্ত পাওয়া যায়, বিস্কিট পাস্তা, তো ওগুলো না, আমি এই যে চিপসগুলো নিব রং ছাড়া, আর হচ্ছে টোস্ট বিস্কিট নিব। তো এই বিস্কিটটা, আর এই যে এই বিস্কিটটাকে না আমরা ছোটোবেলায় বলতাম ঠ্যাঙ্গা টোস্ট বিস্কিট, তো এটা দিয়ে আমার চা খেতে খুব ভালো লাগে। আর অরণ্যের জন্য একটু শুকনা মরিচ নিলাম, যেগুলোতে খুব কম ঝাল সেগুলো নিলাম, কারণ ও ঝাল ঝাল শুকনা মরিচ খায়, আমি চাই না। বুটের ডাল নিলাম। এই হচ্ছে আমার সদাইপাতি। আর যাব একটু হচ্ছে সবজির ওইদিকে সবজি নিব না, সবজি বাসায় আছে। তো এখানে ছোট্ট একটা কড়াই কিনলাম, ওই যে অরণ্য রাত বিরাতে না ছোট ছোট কড়াইয়ের মধ্যে এটা সেটা রান্না করে, তো কড়াইগুলো পোড়ায় ফেলে, তো এটা ওর জন্য মানে নিলাম, যে ও শুধু ওকে দেখাবো, বলবো শুধু এই কড়াইতে তুমি যা করো করবা, অল্প অল্প জিনিস করে তো এই কড়াইতেই ওর হয়ে যাবে। তো একটা ঝাড়ু নিলাম, আর নিলাম কি, আর ছোট ছোট কয়টা পট নিলাম, আদা পেস্ট, রসুন পেস্ট, তারপরে মরিচের পেস্ট, জিরার পেস্ট, এই 4টা পেস্টের জন্য ছোট ছোট 2টা বেলচাও নিলাম, বিভিন্ন রুমে রাখার জন্য আর কি। ছোট ছোট বেলচা দিয়ে অনেক সময় ময়লা তুলতে হয় তো। আর নিলাম হচ্ছে আলু নিলাম,
আর নিলাম পেঁয়াজ, নিলাম পেঁয়াজের দাম বেড়ে গেছে। তো যাই হোক আমি চলে আসছি আধা ঘন্টার মধ্যে আমি চলে আসছি। মাসুদ আহমেদ আরও 10 মিনিট পরে আসবে। আর এখানে দেখো মলা মাছ কিনছি আর খাসির ভুঁড়ি কিনছি। একটু মলা মাছ কিনছি কেন জানো, মলা মাছের চচ্চড়ি দিয়ে না রাত বিরাতে আমার মুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এখানে সুজি রান্না করতেছি মাসুদ আহমেদের জন্য, হচ্ছে খেজুরের গুড় দিয়ে একটু ঘিয়ের মধ্যে ভেজে খেজুরের গুড় দিয়ে সুজিটা রান্না করলাম একটু নরম করে। সুজি উনার খুব পছন্দ, কিন্তু আমি জানি চিনি দিয়ে রান্না করলে উনি বেশি পছন্দ করে, কিন্তু চিনির থেকে না গুড়টা হচ্ছে লেস হার্মফুল বলে মনে হয়। আর এখানে না আটা মাখা ছিল, তো সেটাতে 4টা লেচি কেটে নিচ্ছি, 4টা লুচি বানাবো। হয়তো অনেক ফুলবে না, আরও ফ্রিজে রাখা ছিল, কারণ লুচিতে আমি সবসময় একটু দই দেই আর একটু হচ্ছে দেই, কী নাম, সুজি দেই। আর এখানে না চিকেনটাকে মানে করলাম, জাল দিয়ে নিলাম, যাই গরম পড়ছে, তো চিকেনটাকে আর ডালটাকে জাল দিয়ে নিলাম আর লুচিগুলো বেলে রাখলাম, কারণ মাসুদ আহমেদ অলরেডি চলে আসছে, উনি 10 মিনিট পরেই চলে আসছেন। তো লুচিগুলো ভেজে ওনাকে দিব। আর এখন বোধহয় 7:30টার মতো বাজে, কারণ আমরা মাগরিবের নামাজের পরপরই গেছি, তো বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টার মধ্যেই কাজ শেষ হয়ে গেছে। তো লুচিগুলো মোটেই খারাপ হয় নাই, বেশ ভালো হয়েছে। আর একটু বড় কড়াইয়ে দিলে আরও ফুলতো, আর আমি আলসি করে দিলাম না। তোমার জন্য সুজির মধ্যে এর জন্য আজকে দিছি, কি করে গুড় দিয়ে করছি, কারণ চিনি দিয়ে গুড় খেলে না হয়, কিন্তু গুড়টা হচ্ছে তোমার একটু অর্গানিক না, সুইট না, লেস ক্ষতিকারক। চিনি দিয়ে খেতে খুব ভালো লাগে না, চিনি দিয়ে খেতে না, কমাই দিতে তাহলে তো হয়। একদম কম করে দিয়েছি, গুড় দিয়ে দিয়েছি, ভালো লাগবে নাকি দেখো। হ্যাঁ, গুড় দিয়েও ভালো লাগে। তুমি তো নারিকেলটা পছন্দ করো না, এই জন্য নারিকেল দিলাম না, নারিকেলও ছিল। দেখো ডায়াবেটিসের রুগীকে না ভালোবাসে গুড় দিয়ে করে দিয়েছি, বলে কি চিনি দিয়ে করো নাই কেন, না গুড় দিয়েও খুব ভালো লাগে, তুমি খাই দেখো। এই হচ্ছে অবস্থা, চিনি তার উনার খুবই প্রিয়। আজকে হচ্ছে লুচি আর কি সুজির হালুয়া না, এই হচ্ছে অবস্থা। আর এখন আর চা বানাবো না, ওই যে কফি, এই যে কফি মেকারে কফি দিয়ে 2 কাপ কফি খাবো। অরণ্য এখনো আসে নাই, অরণ্য আসতে কি বলছে আরো ঘন্টাখানেক দেরি হবে, দেরি হবে, মানে হয়তো আর কি 10টা 11টা বাজবে বা আরো বেশি বাজতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আজকের অবস্থা। তো চলো যাই, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে সুন্দর আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর ওই যে দেখো এখানে আমাদের বাসার মুরব্বী সুজির হালুয়া আর লুচি খাচ্ছে। এখন আমরা তারপরে কফি খাবো। আর যা গরম না এখন, হঠাৎ করে সন্ধ্যার পর থেকে একদম দম বন্ধ একটা গরম। আর বাবার ভূমিকম্পের কথা আর বললো না, আজকে যে অবস্থা। তো আল্লাহ হাফেজ।